হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি সর্দি কাশির জন্য কাড়া বানাবো। চলো দেখে নিই কাড়াটা কীভাবে বানাচ্ছি। এখানে আমি গোলমরিচ, লং, আদা, তুলসী পাতা, তালমিছরি দিয়ে বানাচ্ছি। প্যানের মধ্যে জল দিয়ে ইনগ্রিডিয়েন্টসগুলোকে ছেঁচে দিয়ে দিলাম। এই কাড়াটা বাচ্চারাও খেতে পারবে। 1.5 কাপ জল দিয়েছিলাম, ভালো করে বয়েল করে আধা কাপ করে নিয়েছি। আমার কাড়া রেডি। চলো আজকের জন্য এটুকুই। নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। বাই বাই।